नमस्कार बंधुरा केमन आছেন आशा करी सकले भालो आছেন मिठू कुकिंग चैनेले आरेकटा नतून रेसिपिते आपनादेर सकलके स्वागत। आजके रेसिपि हलो शीख काबाब, एकदम सादामाटा रेसिपि। तो भिडियोटा स्किप ना करे देखते थाकुन, भालो लागले लाइक करबेन, कमेंट करबेन, चैनेले जारा नतून नतून बंधु चैनेलटा सबस्क्राइब करे नेबेन। तो चलुन शुरू करा जाक। शीख काबाब बानाते लागছে चिकेन, बोनलेस अवश्यई। प्रथमे चिकेनगुलोके छोटो छोटो पिस करे निते होबे, এই যে দেখতে পাচ্ছেন এরকম সাইজ। এখানে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো সব মশলাগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে। শিক কাবাব বানানোর জন্য এখানে একটা লেবু নিয়েছি, নিয়ে নিলাম লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। গরম মশলার প্যাকেটটা আটকে গেছে, এই জন্য বেরোচ্ছে না। এখানে আছে টক দই, 100 গ্রাম টক দই আছে, আর আছে চাট মশলা আর সর্ষের তেল। প্রথমে লেবুগুলোকে চিপে নিয়ে নিতে হবে চিকেনগুলোর মধ্যে। একটা গোটা লেবু আছে, তো আপনারা পরিমাণটা কম বেশি করতেই পারেন, চিকেন বুঝে কম বেশি করে দেবেন। এবার যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে দিলাম, 100 গ্রাম টক দই পুরোটাই দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আপনাদের যদি চিকেন বেশি কম থাকে তো সেইভাবে ইনগ্রেডিয়েন্টসগুলো কম বেশি করে নেবেন। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল করুন, কালারটা নানান মানে এক এক সময় এক এক রকম আসছে, তাই না? কেন হচ্ছে এটা বলুন তো? একে তো রাতে শ্যুট করেছি, তো আমাদের লাইটের আলোটা একটু কম, কিন্তু আমি একটা লাইট সেট আপ করেছিলাম, কিন্তু সেই লাইটে আমি পরে দেখি কালারটা এরকম আসছে, কোনো সময় কালো, কোনো সময় হলুদ, কোনো সময় নীল। আর অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে এই যে লাল রঙের আসছে যে টকটকে, এই যে এই কালারটাই হচ্ছে অরিজিনাল কালার। এবার সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। যদি হাতে সময় বেশি থাকে তো 2-3 ঘন্টাও রাখতে পারেন, কিন্তু আমাদের হাতে সময় কম, এই জন্য আমরা একটু কম টাইমই রাখবো। আমরা বললাম তার কারণ হচ্ছে আজকের যে রেসিপিটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে বাচ্চাদের, কেননা পাড়ার বাচ্চাগুলো এসে বলছে যে পিকনিক করবে, ওদের কাবাব খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, কিন্তু ওদের বাজেট ভীষণ কম। তো বললো যা আছে তাই দিয়েই করো। এই জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কোনো কিচ্ছু নেই, এর মধ্যে আরও অনেক কিছু লাগে, কিন্তু খুব সাধারণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এগুলো আজকের শিক কাবাবটা বানানো হচ্ছে। তো ওরাই ব্যবস্থা করে দিয়েছে, আমরা শুধু হেল্প করে দিচ্ছি। চলে এসেছি পিকনিকের জায়গায়। এই যে একটা জাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাচ্চারাই তৈরি করেছে, নিজেই বানিয়েছে। আর এই যে শিকগুলো ওরাই নিয়ে এসেছে, এগুলো ধুয়ে ঠুয়ে বেশ পরিষ্কার করে রেখে দিয়েছে। আর আগেই বলেছি আমি, আজকের মেনুটা হচ্ছে বাচ্চাদের জন্য শিক কাবাব, ওদের খেতে ইচ্ছে হয়েছে, এই জন্যই ওরা পিকনিকের ঝোঁক তুলেছে। তো এই যে উনুনও বানিয়েছে দেখুন। এবার উনুনটা ধরিয়ে দেওয়ার পালা। আর এই যে শিকের মধ্যে আস্তে আস্তে চিকেনগুলো আস্তে আস্তে ঢুকিয়ে নেওয়ার পালা। দেখুন কত নরম কিন্তু হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এবার যদি ক্যাপসিকাম থাকতো, ক্যাপসিকাম আর পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিতে হতো, কিন্তু যা আছে তাই দিয়েই করতে হবে। আর আরেকটা কথা, আমাদের গ্রামাঞ্চলে কিন্তু সবসময় সব জিনিস পাওয়া যায় না, এই জন্য ঘরোয়া কিছু দিয়ে আমাদের ম্যানেজ করতে হয়। যাই হোক, রেডি হয়ে গেছে। এবার উনুনটা ধরাতে হবে, উনুনটা ধরলেই পরের ধাপটা এগোনো যাবে। ব্যাস ধরে গেছে উনুন। আর এই যে নেটটাকে এবার বসিয়ে দিতে হবে। নেটওয়ালা ভুল, ওরা যেরকম পেরেছে সেরকম বানিয়েছে। যাই হোক, বাচ্চাদের আন্ডার এস্টিমেট করে লাভ নেই। আর এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, এই আগুনটার উপরে, নেটটার উপরে সব দিয়ে দিতে হবে একটা একটা করে। আর দেখুন উনুনটা কত সুন্দর না জ্বলেছে। আর পিকনিকের উনুন এরকমই, যেরকমভাবেই করা হোক না কেন কি সুন্দর চলছে। তো এই যে আস্তে আস্তে এবার কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে প্রায়, এক পিঠ উল্টে আরেক পিঠ উল্টে দেওয়া হয়েছে, এবার প্রায় হয়ে গেছে।
তো আগুনটাও বেশ উঠেছে। আর চলুন, এবার এগুলো প্রায় হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিতে হবে, নামিয়ে নিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর এর ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে গরম গরম কিন্তু পরিবেশন করতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরপরেও যদি কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন ছিল, ভালো লাগলে লাইক করবেন। ব্যাস রেডি হয়ে গেছে। যেমনটা বলেছিলাম, নামিয়ে এই কলা পাতার মধ্যে আস্তে আস্তে এই যে চাকু ব্যবহার করতে হবে কিন্তু, নইলে চাকু বা চামচ, নইলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস এবার ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। ওরা বসেই রয়েছে হাতে কলা পাতা নিয়ে। চলুন, আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাকলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।